হ্যালো গাইস, সকলকে জানাই এসবি মিক্স এক্সপ্রেস ব্লকে স্বাগত। আজকের থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আমি কি বলতে চলেছি। এছাড়া আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এটি হলো ভয়েস মিশনারি স্কুল, পলাশী পাঁচখেলা, বিজ্ঞান বিভাগ। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটি হলো সম্পূর্ণ একাদশ শ্রেণীর ছাত্রাবাস। তার সঙ্গে সুন্দর মনোরম পরিবেশ, চারদিক সবুজ, গাছপালায় ভরা এবং দেবদারু সারি সারি লাগানো, যা আমাদের দৃষ্টি আকর্ষণ করে। এত সুন্দর ছাত্রদের রুম, পরিষ্কার পরিচ্ছন্নতায় ভরা। এখানকার ছাত্ররা খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই বিল্ডিংটা দেখছেন, এটি হলো দ্বাদশ শ্রেণীর ছাত্রাবাস। এটি হলো আমাদের অফিস রুম, যেখানে সকল টিচাররা এবং সুপার স্যার এখানে দীর্ঘক্ষণ সময় কাটায়। তাদের কথোপকথনের মধ্যে এই স্টাফ রুম ভরে তোলে। এটি হলো অ্যাকাউন্টেন্ট রুম, যেখানে মাসিক বেতন থেকে শুরু করে যাবতীয় টাকা পয়সার লেনদেন এখানে হয়ে থাকে। সত্যি পৃথিবীর এক অপরূপ আশ্চর্য এই প্রকৃতি। দেখতে কত সুন্দর না লাগছে, চারিদিক শুধু নীলাভ আকাশ আর সবুজ গাছ। এই সিঁড়ি বেয়ে উঠে পড়লাম আমি তিনতলায়। তিনতলা থেকে বাইরেটা দেখলে মনে হবে কে যেন সবুজের চাদর বিছিয়ে রেখেছে, যা এক নিবিড় অনুভূতির সৃষ্টি করে। এখানে সকল ছাত্ররা তাদের সময় অনুযায়ী স্নান করে। এটি হলো ডাইনিং রুম, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং খাওয়া দাওয়া খুবই ভালো মাপের দেওয়া হয়। খাবার পরিবেশন করা হয় খুবই সুন্দরভাবে এবং প্রত্যেক ছাত্র তাদের লাইন দিয়ে খাবার গ্রহণ করেন। এটি হলো নামাজ রুম, যেখানে সবাই জমায়েত হয়ে নিজেদের ঈশ্বরের আরাধনা করে। এগুলি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্লাসরুম, যেখানে সুষ্ঠুভাবে পড়াশোনা হয়ে থাকে। এখন ক্লাস চলছে। এখানে শিক্ষক মহাশয়গণও খুব দক্ষতার সাথে ছাত্রদের টিচিং দিয়ে থাকে। তারপরে আসলাম বিকালবেলায় খেলার মাঠে, যেখানে ভলিবল প্রত্যেকটা ছাত্রের প্রিয়। একদিকে ভলিবল, তার অপর দিকে ব্যাট বল খেলা, জমে একবার একাকার। দেখুন চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এখানে পেয়ারা বাগানে ভর্তি, কাবলি পেয়ারা, বড় পেয়ারা থেকে আরম্ভ করে সমস্ত জাতের পেয়ারা কিন্তু এখানে পাওয়া যায়, শুধু সবুজ আর সবুজ। এই সকল খেলা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমিও ছোটবেলায় খুব খেলা ভালোবাসতাম, কিন্তু এখন আর হয়ে ওঠে না। আপনাদের কার কার খেলা ভালো লাগে অবশ্যই জানাবেন, এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ও ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। যেখানে শিক্ষক মহাশয় থেকে শুরু করে ছাত্ররাও গভীর আগ্রহের সঙ্গে ভলিবল খেলা, ক্রিকেট খেলা করে থাকে। এই হলাম আমি। কি করব, একটু সন্ধেবেলায় টিফিন করার শেষে একটু গার্ডের পালা ছিল, তাই একটু বাচ্চাদের সঙ্গে একটু কে কেমন পড়ছে একটু দেখে নিলাম এক নজরে। যাক, প্রত্যেকটি ছাত্রই খুবই ভালো, গভীর আগ্রহের সাথে তারা পড়াশোনা করে এবং পড়াশোনার কাজ চালিয়ে যায়।
এটি হলো রাতের দৃশ্য। সন্ধ্যা সন্ধ্যা হলেই সকল ছাত্র নিজ নিজ অধ্যয়নে ব্রতী হন এবং পড়াশোনা চালিয়ে যায়। যাক, আজ এটুকুনি থাকলো। আমরা আশা করব ভালো লাগলো।